154 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ এক যুবককে গ্রেফতার করল রাজগঞ্জ থানার পুলিশ। ধৃত যুবকের নাম আব্দুল করিম, সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা। সোমবার সন্ধ্যায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের ভুতুগজ চা বাগান সংলগ্ন এলাকায় নাম্বার প্লেটবিহীন একটি মোটর বাইক আরোহীকে আটক করে রাজগঞ্জ থানার পুলিশ। তল্লাশি চালিয়ে বাইক চালক যুবকের কাছে থাকা একটি ব্যাগ থেকে 154 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার হয়। এরপরেই যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাচার করার জন্য ওই কাফ সিরাপগুলি নিয়ে যাচ্ছিল যুবক। একটি বাইক সহ ধৃতকে গ্রেফতার করা হয়েছে। আজ তাকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।